হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো, আজকে আমার ফ্রিজটা এইরকম অবস্থা, তো পরিষ্কার করব। ঘরোয়া উপায়ে আমি কিভাবে ফ্রিজটা চকচকে ধপধপে সাদা করি দেখে নাও। চলো, আমি প্রথমেই এই ফ্রিজ থেকে সেলফগুলো খুলে নিয়েছি, আর সেলফগুলো সব এক এক করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো, দুটো কন্টেনার নিয়েছি, তার মধ্যে একটাতে শ্যাম্পু দিচ্ছি আর একটাতে টুথপেস্ট দিচ্ছি। আমি কোলগেট টুথপেস্ট নিয়েছি আর সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, যেটা দুটো কন্টেনারে আমি দুরকম দিয়ে দেব। তো এবার শ্যাম্পুটা দিয়ে নিচ্ছি আর একটা কন্টেনারে দেয়া হয়ে গেলে আমি এটা হাত দিয়ে মিশিয়ে নেব। তোমরা চাইলে চামচ দিয়ে মিশিয়ে নিতে পারো। তো চলো দেখে নাও কোনটা আমি কোথায় ব্যবহার করি। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা নরম স্কচ ব্রাইট নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি ফ্রিজটা ভালো করে পরিষ্কার করতে পারি। খুব নরম কিছু নেবে, খুব শক্ত কিছু নেবে না, কারণ ফ্রিজটা যেহেতু ভিতরটা সাদা, দাগ হয়ে যেতে পারে, তাই বললাম। তো এবার এইটাকে এর মধ্যে জলে ডুবিয়ে আমি যে মাজনের সাথে জল দিয়ে যেটা মিশিয়েছিলাম সেটাকে নিয়ে ফ্রিজের ভিতরটা দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো, আমি প্রথম থেকে শুরু করেছি, ডিপ ফ্রিজটা থেকে ভালো করে কোনায় কোনায় ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে এবার যাচ্ছি নিচের দিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছিলে এখানটা কেমন দাগ পড়ে গিয়েছিল। কদিন হলো আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো, এখানে অবশ্যই ডিটারজেন্ট বা কোনো পাউডার জাতীয় বা শ্যাম্পু ফ্রিজের ভিতরে ইউজ করা যাবে না, তাহলে ফ্রিজটা খারাপ হয়ে যেতে পারে, জং ধরে যেতে পারে। তাই আমি মাজনের এই ডোবানো জলটা দিয়ে ভালো করে ফ্রিজের কোনায় কোনায় একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো, যে হলুদ দাগ বা যে কোনো দাগ ছিল সব উঠে সাদা হয়ে যাচ্ছে। তো এবার নিচের দিকটা চলে এসেছি, কীরকম নোংরা হয়েছে দেখো। এখানটা জল জমেছিল, জলগুলোকে আমি আগে ফেলে দিলাম, তারপর আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ফ্রিজ পরিষ্কার করলে দেখবে তোমরা ফ্রিজটা কেমন সাদা ধপধপে হয়ে গেছে। তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো, আমার সব দাগগুলোই উঠে গেছে ফ্রিজের মধ্যে। একদম শেষে তোমাদের পুরো ফ্রিজটা দেখাবো কিভাবে আমার দাগ উঠলো। আর এখানে আমি একবারেই শ্যাম্পু জলটা নিইনি, আমি মাজন দেওয়া যে জলটা করেছিলাম সেই জলটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেগুলো ফ্রিজের কোনা কোনা আছে তোমরা চাইলে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারো। আমার স্কচ ব্রাইটটা নরম বলে আমি ফ্রিজের কোনাগুলো আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নরম কিছু হলে ফ্রিজটা পরিষ্কার করতে খুবই সুবিধা হয়। আর দেখো, আমার এই যে বোতল রাখার, তারপর মশলা রাখার যে র্যাকগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার অল কমপ্লিট ডান। এবার তোমাদের দেখাবো কি করে আমি ফ্রিজের বাইরেটা কিভাবে পরিষ্কার করি। চলো, এবার কি করতে হবে, এবার একটা সুতির বা গেঞ্জি নিয়ে কোনো কাপড় বা ছেঁড়া কাপড় যা হোক কিছু একটা নিয়ে ভালো করে মুছে নিতে হবে ফ্রিজটা পরিষ্কার করার পর এইভাবে মুছে নিতে হবে। 2 থেকে 3 বার আমি ফ্রিজটা ভালো করে মুছে নিয়েছিলাম। ফ্রিজে যেন কোনো রকম জল না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে, তাই ফ্রিজটা আমি 2 থেকে 3 বার ভালো করে মুছে নিচ্ছিলাম। মুছে নেওয়া হয়ে গেলে দেখবে ফ্রিজের ভিতরে কোনো জল থাকবে না। এবার চলে এসেছি ফ্রিজের বাইরের পোর্শনটা আমি একইভাবে ওই শ্যাম্পু জলটা, তো দেখো বাইরের পোর্শনে কিন্তু আমি এখনও শ্যাম্পু জলটা ব্যবহার করিনি, আমি দেখাতে পারলাম না, সরি। আমি মাজন আর
মাজন দিয়ে যে জলটা আমি গুলেছিলাম সেটা নিয়ে বাইরের দিকটা ওপর দিকটা ধারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খুব একটা চাপ দেবে না, হালকাভাবেই পরিষ্কার করে নেবে। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার কি করব, এবার যে আমার সেলফগুলো ছিল এবার নেব। আর মাজন জল না, এবার নিয়ে নিয়েছি শ্যাম্পু জল, যার মধ্যে আমি শ্যাম্পু দিয়েছিলাম সেই জলটা নিয়েছি। সেই জলটা নিয়ে সেলফগুলোকে এই একইভাবে ভালোভাবে রগড়ে রগড়ে পরিষ্কার করে নেব। তো সেলফ র্যাকগুলো পরিষ্কার করে নিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে ভালো করে মুছে আবার ফ্রিজের মধ্যে সেট করে দিতে হবে। তো দেখলে আমি শ্যাম্পু জলটা র্যাকগুলোই শুধু পরিষ্কার করার জন্য ইউজ করলাম, আর কোনো কিছু না। এগুলোকে আমি ভালো করে রগড়ে নিচ্ছি, আর তারপরে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভালোভাবে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নেব। দেখো এরপর আমার সব কিছু মোছা হয়ে গেছে। এবার সেলফগুলো আমি আটকে নেব। দেখতেই পাচ্ছ কেমন ধপধপ করছে ফ্রিজটা। আগে যেমন দেখিয়েছিলাম আর এখন দেখো অনেক তফাৎ। তোমরা খুব সহজেই এই ভিডিওটা দেখে তোমাদের নিজেদের ফ্রিজ একদম সাদা ধপধপে পরিষ্কার করে নিতে পারো। দেখো আমি ভালো করে র্যাকগুলো আটকে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।